হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি ফার্মাসি শেখ মহিউদ্দিন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মেডিসিন রিভিউ অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমরা আজকে আলোচনা করব অ্যাসকোরিল সি সিরাপ নিয়ে। অ্যাসকোরিল সি সিরাপের কী কাজ, এটা ডাক্তারবাবুরা পেশেন্টদের কেন দিয়ে থাকেন, এর পার্শ্বপ্রতিক্রিয়া কী আছে, ব্যবহারের নিয়ম কী। আমরা যদি দেখে নিই অ্যাসকোরিল সি সিরাপের মধ্যে কী কম্পোজিশন বা উপাদান আছে। প্রতি 5 ml এর মধ্যে কোডিন ফসফেট আইপি ইন্ডিয়ান ফার্মাকোপিয়া 10 মিলিগ্রাম, অ্যান্ড হচ্ছে ক্লোরোফিনারামিন ম্যালিয়েট আছে 4 মিলিগ্রাম। ক্লোরোফিনারামিন ম্যালিয়েট হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক এজেন্ট, আর কোডিন ফসফেট হচ্ছে কফ সাপ্রেসেন্ট। এবং এটাতে কিছু কালারিং আছে, কালার্স দেওয়া আছে, কার্মোসিনি অ্যান্ড সানসেট ইয়েলো FCF কালারিং এজেন্ট আছে। এবং এর ডোজটা দিয়ে দিয়েছে, ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এর সিলের মধ্যে আছে। অ্যাডাল্ট অ্যান্ড চিলড্রেন ওভার 12 ইয়ার্স, অর্থাৎ 12 বছর বা তার ওভার হলে 5 ml করে 4 ঘন্টা বা 6 ঘন্টা ছাড়া ছাড়া খেতে হবে, সারাদিনে 2-3 বার। এবং চিলড্রেন যদি হয় 6 থেকে 12 বছর, 6 বছরের নিচে এটা খাওয়ানো যাবে না। 6 থেকে 12 বছরের বয়স হলে তাহলে সেটা হচ্ছে 2.5 ml অথবা 5 ml করে সারাদিনে 2-3 বার, সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াতে হয়। এবং এটা স্টোর অ্যাট এ টেম্পারেচার বিলো 25 ডিগ্রি সেলসিয়াস, এবং এটাকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখলে ভালো হয়, এটা জিনিসটা নষ্ট হয় না। এবং এটা হচ্ছে একটা শিডিউল H1 প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ এটা ডেঞ্জারাস টু টেক দিস প্রিপারেশন এক্সেপ্ট ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য মেডিকেল অ্যাডভাইস। অর্থাৎ ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশন করে দিলে, পেশেন্টকে ডাক্তার দেখে দিলে ছাড়া এটা যদি কেউ খায় বা ডাক্তারের পরামর্শ ছাড়া যদি না খায় এটা, তাহলে এটা ডেঞ্জারাস দিক বা ক্ষতির দিকে যেতে পারে। এবং এটা সেজন্য শিডিউল H প্রেসক্রিপশন ড্রাগ, অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত, যেহেতু কোডিন ফসফেট আছে। এবং এটা রিটেল ফার্মেসিতে আপনাদেরকে দেবে না যদি প্রেসক্রিপশন না ছাড়া। এবং শিডিউল G প্রেসক্রিপশন ডেঞ্জারাস টু টেক দিস প্রিপারেশন আন্ডার দ্য মেডিকেল সুপারভিশন। ডাক্তারের পরামর্শ বা রেজিস্টার্ড মেডিকেলের প্রেসক্রিপশন ছাড়াই ওষুধটা বিক্রি করা যাবে না। এটা ম্যানুফ্যাকচার ইন ইন্ডিয়া গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা হচ্ছে সোলন, হিমাচল প্রদেশের একটা কোম্পানি, রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা 1 থেকে 10-এর মধ্যে এই কোম্পানির নাম আছে। এই সিরাপটার মধ্যে সিরাপ আছে কত ml, 120 ml সিরাপ আছে। তার দাম আছে বর্তমান ভারতীয় মুদ্রায় 159 টাকা। এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে May 22, এক্সপায়ার ডেট হচ্ছে April 24, অর্থাৎ 2 বছর করে এটার ভ্যালিডিটি থাকে। এবং এই কফ সিরাপটা হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক, অ্যান্টি টাসিভ ফর ড্রাই কফ। এবার আমরা জেনে নেওয়া যাক এটা কিসের জন্য ব্যবহার করা হয়। কাপটা যে সমস্ত পেশেন্টের খুসখুসি কাশি হচ্ছে, গলা ব্যথা আছে এবং নাক জাম হচ্ছে এবং চোখ দিয়ে জল হচ্ছে, চোখ মচকে ছলছল করছে এবং প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, গলা ছিঁড়ে যাচ্ছে, শুকনো কাশি, ড্রাই কফ, যেটাতে অ্যালার্জিক কফ হচ্ছে ঢং ঢং করে, এবং ভিতরে কফ জমে আছে, গলা ব্যথা আছে, গলা খুসখুসি তার সঙ্গে আছে, সেই জন্য এই সিরাপটা বেশি হেল্পফুল হয়, খুব ভালো কাজ করে। এটা যে কোনো রিটেল মেডিকেল স্টোরে পাবেন এবং ব্যবহার করার আগে অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। এবং এই সিরাপটি যদি কেউ প্রয়োজনের বেশি বা প্রয়োজন যার ডোজ লেখা আছে ডোজের থেকে যদি বেশি ব্যবহার করে, তখন সে সাইড এফেক্ট হতে পারে। অ্যালার্জিক রিয়াকশন বা গাবমি ভাব, হালকা র্যাশ বেরোতে পারে বা হেডেক হতে পারে। তবে ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে এই সাইড এফেক্ট হয় না। তবে এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারের যেরকম ডোজ দেবে সেই ডোজটা মেনটেন করে খাওয়াটাই ব্যবহার করাই ভালো। এবং যাদের প্রথমে এটা ব্যবহার করা যায় না, যাদের অন্যান্য সিরাপকে হচ্ছে না, প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, কমছে না, ড্রাই কফ, শুকনো কাশি হচ্ছে দীর্ঘদিন ধরে, বহু পুরনো কর্নিক কফ আছে, তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। আপনারা যাদের এই ধরনের সমস্যা আছে, বৃদ্ধ বাবা মা আছে যাদের সমস্যা, তারা এটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট এই কাপ সিরাপটাতে। এবং এটা 6 বছরের নিচে বাচ্চাদের না ব্যবহার করাই ভালো। ব্যবহার করলেও ডাক্তারের পরামর্শ নিয়ে পেশেন্টের ওয়েট এবং ডোজ অনুযায়ী ওটা মেনটেন করে ব্যবহার করতে হয়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।